চলে যাব, তবে এখনই যাব না। আরো কিছুদিন থেকে যাব এই পৃথিবীতে। আরো কিছুদিন থেকে যেতে বড় স্বাদ হয় এই পৃথিবীর মাটির গন্ধ মেখে। রূপালী আগুন ছোঁয়া অনন্ত যৌবনা এই বাংলার হেমন্তের ঝকঝকে হিরণ্ময় রৌদ্রালোকিত দিন। ভোরের কাঁচা হলুদ রঙের মতো নরম রোদ্দুর, হিজল ফুলের স্নিগ্ধ মাদকতাময় গন্ধ, কাঁঠাল গাছের নিচে নীল শীতল ছায়া, পুকুর বিল ঝিলে হাঁসেদের দল বেঁধে সাঁতার, নির্জন মেঠো পথের ধারে জংলি সাদা কাঠ মালতী, ভাট ফুল, জংলি ঝুমকো, সোনালি ফুল, এক ঝাঁক শালিকের কিচির মিচির ডাক, গাছের মগ ডালে বসন্তী বাউরি পাখির কুটরো কুটরো ডাক, গাছের ডালে পাতার আড়ালে লুকিয়ে থাকা হলুদ কুটুম পাখি, হাজার নাম না জানা পাখির কলতান। এইসবের মাঝে আরো কিছুদিন থেকে যেতে বড় স্বাদ হয়। যেদিন মৃত্যু এসে ছিনিয়ে নিয়ে যাবে আমাকে তার নিষ্করুণ হাতে এই পৃথিবীর মায়া থেকে। সেদিন চলে যাওয়ার আগে সঙ্গে করে নিয়ে যাব এই বাংলার এক মুঠো কাদা জল মাটি, যে মাটির নিবিড় মায়াময় গন্ধ থেকে ভেসে আসবে এই বাংলার ছবি, এই বাংলার আকাশ বাতাস নদীর ছবি, যে মাটির নিবিড় পাললিক মোহময় গন্ধ একদিনে মিশে গিয়েছিল আমার রক্তের প্রতিটি কণিকায়, প্রতিটি শিরা উপশিরায়, আর সমস্ত শরীর ব্যাপী। সঙ্গে করে নিয়ে যাব এক মুঠো জীবনানন্দ দাশ। হয়তো জীবনানন্দের বিস্ময়কর কবিতার প্রতিটি মায়াময় ঐন্দ্রজালিক শব্দ থেকে ভেসে আসবে এই বাংলার আকাশ বাতাস তারা নদীর ছবি, ভেসে আসবে এই বাংলার ঘাস লতা পাতা পাখি আর স্নিগ্ধ শীতল প্রশান্তিময় করুণ নীল বাংলার প্রকৃতি। আর মুঠোই করে নিয়ে যাব এই বাংলার আবহমান নারীর এক গুচ্ছ চুল, তার সোনালো ফুলের হলুদ ঝর্ণার মতো মুখের স্নিগ্ধ রমণীয় মুখচ্ছটা, আর তার পরিহিত সেই রহস্যময় দীর্ঘ এক খণ্ড কাপড়, সেই শাড়ি। হয়তো সেই রমণীয় অনিন্দ রূপিণী নারীর মুখচ্ছটা বৃষ্টি স্নাত মায়াবী সন্ধ্যার মতো তার নিবিড় ঘন কালো চুল, আর তার রূপালী মনোমোহিনীর ঝর্ণার মতো অপার সুন্দর সেই শাড়ির জমিন থেকে ভেসে আসবে দূর বহুদূরে ফেলে আসা এই অনিন্দহীন বাংলার ছবি। জন্মাবধি সে বাংলাকে আমি দেখে এসেছি সেই রহস্যময় অনবদ্য বাংলার নারীর মতোই, অনিন্দ কান্তি সেই বাংলার চিরায়ত নারীর মতোই, যে বাংলা নিবিড় মায়া ভরা, রূপালী আগুন ছোঁয়া অনন্ত যৌবনা, চির লাবণ্যময়ী।